আমার জামাইয়ের মাঝরাত্রি বেলা খাওয়ার ক্রেভিংস ওঠে, যার কারণে আমাকে মাঝরাতের ঘুম স্যাক্রিফাইস করে বিভিন্ন খাবার বানাইতে হয়। তো আজকে আমি সেরকম একটা খাবার বানাইছি, সেটা হচ্ছে পটেটো ওয়েজেস। তো আমি কিভাবে সহজ পদ্ধতিতে ওয়েজেস বানিয়ে খাওয়াই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমার মতো করে আলুগুলো কেটে নিয়েছি, এখানে তেরে বেঁকা করে কাটা। এরপরে সেদ্ধ আলুতে মরিচ, হলুদ, দেন স্বাদ মতো লবণ, এরপর দিয়েছি চালের গুঁড়ো, দেন হচ্ছে বেসিল লিভস, আমি এখানে অরিগানো ইউজ করি। এরপরে হচ্ছে এতে একটা ডিম দিয়ে দিলাম, দেন ভালো করে মাখায় নিছি। আরেকটা কথা, আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও ইউজ করতে পারেন। দেন আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা আপনারা একটু কম ইউজ করবেন, বাট ওয়েজেস বেশি ইউজ করতে হয়। এরপর ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা কমপ্লিট। চালের গুঁড়োটা ইউজ করার কারণে ওয়েজেসটা অনেক অনেক ক্রিস্পি হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।